হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো মিস্টার অ্যান্ড মিসেস ঘোষ চ্যানেল। আর মিস্টার অ্যান্ড মিসেস ঘোষ চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাড়া। তো কাড়া কীভাবে বানাতে হয়, কী উপকারিতা তোমাদের আজকে আমি বলবো। কাড়া বানানোর জন্য যা যা দরকার সেগুলো আমি তোমাদের দেখাবো। তার আগে বলে দিই, কাড়া এই সময় আমাদের খুবই দরকার। যেমন এখন সর্দি, ওয়েদার চেঞ্জের সময় কারো সর্দি হলে, এবং করোনার জন্য তো খুবই ভালো কাড়া। তো কাড়া খাওয়াটা খুবই জরুরি এই সময় আমাদের। কাড়া বানানোর জন্য কী কী লাগবে আমি তোমাদের দেখাবো। প্রথমেই আমি তুলসী পাতাটা আনতে যাই, কারণ তুলসী পাতা এখন ঘরে নেই, নিচে আছে বাগানে। চলো বাগানে তুলসী পাতা আনতে যাই, তার সাথে তোমাদের দেখাই বাগানে আর কি কি গাছ হয়েছে। তো চলো ভিডিওটা শুরু। তো এই যে দেখছো তুলসী গাছ, এখান থেকে আমি তুলসী পাতা তুলবো। অনেক তুলসী গাছ আছে, দেখো। এটা হচ্ছে আমাদের লঙ্কা গাছ। ওই এক গাছেতে আমাদের এই ছোটো আম গাছই দেখো বকুল এসেছে, দেখেছো? কেন জানি না, এখন এসেছে। তো যাই হোক, এই দেখো কারি পাতা গাছ, এই একটা আছে। ওই যে কারি পাতা গাছ এখানে বড়, দেখা এটা হচ্ছে টগর গাছ। আর ওগুলো তোমার হচ্ছে ঝাউ গাছ আছে। আর এই যে দেখছো জবা গাছ কত বড়। আর এই যে হচ্ছে আমাদের টগর গাছ, এখানে দেখো ফুল হয়েছে। এখানে অনেক ফুল হয় আমাদের বাড়িতে। এখন লকডাউনের জন্য, বাইরে করোনার জন্য অবশ্য এখন আমাদের বাইরে থেকে কোনো ফুল আসে না সেরকম। তো ঘরে বাগানে এত ফুল আছে তো আমাদের দরকার লাগে না। এখানে জবা ফুল গাছ আছে, দেখো জবা ফুল হয়। এখানে টগর ফুল গাছ আছে, তো এই ফুল দিয়েই হয়। তো এখন রিসেন্ট আমাদের গাঁদা ফুল গাছও বসানো হচ্ছে, কোনো অসুবিধাই হবে না ফুলের। তো চলো তোমাদের বাগানটা ঘুরে দেখিয়ে দিই, তারপরে আমি তোমাদের কাড়া বানিয়ে দেখাবো। চলো ভিডিওটা তোমাদের দেখাই, বাগানটা ঘুরি, তারপরে তোমাদের কাড়া বানিয়ে দেখাবো আমি। চলো। কত হয়নি হয়েছে, তোলা হয়ে গেছে আছে, তো আবার হবে। এটা হচ্ছে তোমার উচ্ছে গাছ, এটা তো তোমার হচ্ছে জবা গাছ, জবা ফুলের গাছ। আর এইটা হচ্ছে আমাদের ঢ্যাঁড়স গাছ। এটা সিজনে এখন হয় না, গরমকালে হয়। তো এখন এগুলো রেখে দেওয়া হয়েছে, পরের বছর গরমেতে এই দানাগুলো দিয়ে আবার গাছ বসানো হবে। ওটা ঝাউ গাছ নয়, ওটা দেবদারু গাছ, আমি ভুল বলে ফেলেছি। আরও গাছ ছিল আমাদের, তো এখন নানা রকম এখানে কাজ হয়। তো বাড়ির যা জিনিসপত্র এখানে আছে রাখা দেখতে পাচ্ছি, কখনো কাজ হলে কাটা হয়। তাহলে আরও বাগান ছিল, যা আছে তোমাদের দেখাচ্ছি। তো কেমন করে হবে এখান থেকে নে, বেশ আর নিতে হবে না, ওই দুটো নিয়ে নে, ওই পাশের তো মেজে চলো আমরা কাড়া বানাই। তো বন্ধুরা চলো এবার কাড়া বানাই। কাড়া বানানোর জন্য কি কি লাগে তোমাদের দেখিয়ে দিই। হচ্ছে লাগছে আদা, তারপরে হচ্ছে দারচিনি, কালো মরিচ, তারপর লবঙ্গ, এলাচ, এটা হচ্ছে কালো জিরে। আর এখানে তুলসী পাতাটা রাখা আছে। আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে হলুদ। হলুদ তোমার লাগছে, এটা হচ্ছে হার্বাল হলুদ, বাড়ির বানানো। এটা আমি বাড়িতে বানিয়েছি। তো কীভাবে বাড়িতে বানানো হয়েছে হলুদটা তোমাদের সেটা দেখাবো, ঠিক আছে? এটা দোকানের কেনা না, দোকানের কেনা অনেক সময় ভেজাল হয়, কখনো লঙ্কা গুঁড়ো মেশানো থাকে। তো এটা বাড়িতে ওই জন্য বানানো হয়েছে যাতে ভালো হয়। তো এটাও একটা ভালো জিনিস, হার্বাল জিনিস। তো তোমাকে এটা বানিয়ে দেখাবো আলাদা ভিডিওতে। তো এখন চলো কাড়াটা বানিয়ে নিতে হবে। একটা হামাল দিস্তো আমাদের দরকার এইগুলোকে পেশার জন্য। তো হামাল দিস্তো আমি রেখেছি। চলো কাড়াটা শুরু করি। তেজপাতাটা দেখাতে আমি ভুলে গেছিলাম, কিন্তু তেজপাতাও লাগে। আর এই তেজপাতাটা ফার্স্ট আমি জলে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, আমি তো এইভাবে শুরু করেছি, তো আমি ঠিকঠাকভাবে কথা যদি নাও বলতে পারি, তোমাদের নাও বোঝাতে পারি, তো কিছু মনে করো না, নিজের মতো ভেবে ভুলটা ঠিক করে নিও। যদি কিছু মনে হয় তো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তাহলে সেটা আরও ভালোভাবে করার চেষ্টা করি। তো চলো শুরু করি কাড়াটা। জলটা গরম হয়ে গেছে, সব মোটামুটি 10-15 মিনিট তোমরা ফুটিয়ে নেবে। এবারে দেখবে যে এখানে হলুদ রঙটা বেরিয়ে আসবে, তখন চায়ের মতো তৈরি হয়ে যাবে, তখন তোমরা নামিয়ে নেবে। মোটামুটি তোমরা এটা দিনে দুবার খেতে পারো, সকালবেলা একটা সন্ধ্যেবেলা। দিনে দুবার খেয়ে ভালো হয়। যদি না খেতে পারো অন্তত দিনে একবার, সকালবেলা কি সন্ধ্যেবেলা একবার খাওয়ার চেষ্টা করো। এটা খুবই ভালো। এখন সিজন চেঞ্জের সময় সর্দি কাশিতে এটা খুবই ভালো কাজ করে। তো এটা খাওয়া খুবই জরুরি। তো আমার কাড়া মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো আমরা নামাই। কাড়াটা আমি ঢালবো তার আগে তোমাকে একটা টিপস বলেছি, যে কাঁচের গ্লাসে যখনই তোমরা কিছু ঢালবে গরম জিনিস, তো একটা চামচ, স্টিলের চামচ অন্তত রেখে দেবে। তাহলে কি হবে, তোমার কাঁচের গ্লাস হোক, যাই হোক, কাঁচি হোক, তো সেগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে না। কাঁচের গ্লাসে ঢালবো, তো চামচটা মধ্যে দেখি তাহলে কিরকম হয়। তো কালার রেডি হয়ে গেছে। এবার তোমরা নিজেদের বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে বলো কিরকম হয়েছে। আর অবশ্যই খেয়েও, এই সময় খাওয়াটা খুবই জরুরি সবার জন্য। তো বন্ধুরা, এখন এখানেই বিদায় নিচ্ছি, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো এবং প্রিয়জনদের সাথে শেয়ার করো, এবং জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা শেষ করা।